আছেন? নমস্কার নমস্কার, ভালো আছি। তুমি কেমন আছো? তাই এই চলছে। আজকে প্রথম নাকি? আজকে প্রথম। দেখো এখন পায়রাডাঙ্গা স্টেশন, আর আজ প্রথমবার ট্রেন চড়বো, অফিসে যাচ্ছি। চলুন সঙ্গে দেখা যাক। এই যে দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে আপ শান্তিপুর লোকাল। এটি ধরে আমি এখন রানাঘাট যাব। চলুন। বাপ, এটা এত ভিড় কেন? এটা ভিড়। দেখুন, রানাঘাট 1 নম্বর প্ল্যাটফর্ম। ঠিক আগে যেমন ভিড় ছিল, এখনও ঠিক সেরকমই ভিড় রয়েছে। সামনের ওই ওভারব্রিজ দিয়ে আমি 2 নম্বর কিংবা 3 নম্বর প্ল্যাটফর্মে যাব। রানাঘাট মাঝের বড় ওভারব্রিজের নিচে এই পরোটার দোকান 10 টাকায় 3টি পাওয়া যায়, খুব টেস্টি। 2 নম্বরে আসবে। যাচ্ছি যাচ্ছি যাচ্ছি। হ্যাঁ, ও ভিডিও রেকর্ডিং করছে? এটা তো প্রথমে আসবে, ভালো আছিস তো? হ্যাঁ তো ভিডিওগুলো দেখি, হ্যাঁ, তো ইউটিউবগুলো দেখি, ভালো লাগে। তাই ভালো তো। কোথায় যাচ্ছ? আমি পিছনে যাবো, দিদি আছে। বনগাঁ যাওয়ার ট্রেন 2 নম্বর প্ল্যাটফর্মে ঢুকছে। অনেক সময় 3 নম্বরও দেয়। এটি বনগাঁ যাবে এবং এই গাড়িতেই আমি উঠব। আচ্ছা বাবা, এটা কোনটা একটা কাটাবো কি দেশে বললাম। হ্যাঁ, সেখানে দেশে বনগাঁ ট্রেন, তাই এত ফাঁকা। শিয়ালদা হলে অনেক ভিড় হতো। রানাঘাট স্টেশন থেকে বনগাঁ যাওয়ার ট্রেন 8:30 এবং 9:27 বাদে বাকি সমস্ত ট্রেন 4 নম্বর প্ল্যাটফর্ম থেকে ছাড়ে। अच्छा भाइया भाइया सब भाइया भाइया রানাঘাটের পর এটি হচ্ছে প্রথম স্টেশন বলা যায় না, হল্ট, কোপার্স ক্যাম্প হল্ট। এখানে সমস্ত ট্রেন দাঁড়ায় না।
নিশ্চয়ই এতক্ষণে দেখে নিয়েছেন, এটি হচ্ছে নব রায়নগর স্টেশন। গাংনাপুর স্টেশন, এর থেকে বাঁদিকে গেলে আপনি আইসমালি হয়ে সেন্দ্রানি যেতে পারবেন এবং ডান দিকে বিষ্ণুপুর হয়ে চাকদা স্টেশনে যাওয়া যায়। ক্যামেরা করছো? ট্রেন এখন মাঝেগ্রাম ঢুকছে। এই স্টেশনেই দুটি গাড়ির ক্রসিং হয়, বনগা এবং রানাঘাটের, আর কোথাও এই লাইনে ক্রসিং হয় না। ট্রেন সফর কেমন হচ্ছে কমেন্টস করে জানাবেন। পরে ফোন করো। ঠিক আছে। হ্যাঁ, আরে কোথায় যাসলে? এই তো। কেমন আছো? কেমন আছো বলো? বুকের পাখিগুলো বেরিয়েছে। তারপর কেমন আছো? ভালো আছি। ভালো আছো? ঠিক আছে তো? হ্যাঁ, সব ঠিক আছে। সব ঠিক আছে। ঠিক রাখার জন্য তো ঘরে রেখে দিয়েছি। এইবার কাজে নাও, দুয়ারে আসো। কি করবে এবার? এবার সরকারি কাজে দুয়ারে আসো। ও, দুয়ারে যাচ্ছ? হ্যাঁ, দুয়ারে আসো। দাঁড়াও, চলো আগে। এইবার একটু কাজ করো। হ্যাঁ, দেখো এটা অনেকদিন পর এলাম, তাই ছবি জানি। দাদা না না, আজকে প্রথম কোথায় চলছে? আজকে প্রথম চলছে।
তোর চোখটা তুলে দাও। ও, দেখি দেখি দিক টাকা এ রে রে। ট্রেনের ভেতরেরও অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন, এই অবস্থা, ভিড় কিন্তু আছে। তো নেমে পড়লাম গোপালনগর স্টেশন। এটাই আমার প্রতিদিনের কাজ এবং এই ট্রেনেই আমাকে নামতে হয় গোপালনগর স্টেশন। এখানে গ্যারেজে আমার বাইক থাকে, বাইক নিয়ে আমি আমার অফিসে যাই। চলুন তাহলে। নমস্কার, কেমন আছেন? নমস্কার নমস্কার, ভালো আছি। তুমি কেমন আছো? তাই ভালো। এই চলছে, অনেকদিন পরে এবার আসতে হলো স্কুলে। সামনে দেখতে পাচ্ছেন গোপালনগর স্টেশনের বাইরে কাছেই রোড রয়েছে, চাকদা বনগা রোড। এখান থেকে আপনি বনগার দিকে কিংবা চাকদার দিকে যেতে পারেন। লেবু কথা গো, লেবু 4টে 20 টাকা। দাম তো অনেকটাই কমেছে দেখছি। তুমি তো ভালোই ঘুরছো। আমি তো ঘুরছি, আবার বাইক নিয়ে যাবো, চল যাই দুজনে ঘুরে আসি। খুব ভালো লাগছে, তুমি চলো আমাকে যাবি? নিয়ে চলো। হ্যাঁ, এরপরে যেখানে চলো আমাকে নিয়ে চলো। বাইক নিয়ে আমি তোমার সঙ্গী হতে পারি, তোমার সঙ্গে যেতে পারি। কোনো ব্যাপার না, চলে আসো আমার সঙ্গে, নতুন তাহলে নতুন আমি জায়গায় এক্সপ্লোর করা হবে। আমি খুব তো খুব তাড়াতাড়ি বন্ধুরা আর একটা ব্লগ আসবে, ভাই যাবে আমার সঙ্গে বাইকে করে। ওকে, ঠিক আছে, চলো টাটা, বাই বাই। আজ এই পর্যন্তই, অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন। বাহ, এই দিদি তো একেবারে মাথাটাতে মোটামুটি বিশাল প্রোটেকশন। প্রোটেকশন। কি আজকে প্রথম নাকি? আজকে প্রথম। দেখো আমরা কতদিন গেলাম। ও ভিডিও করতে করতে নিয়ে যাচ্ছে কেন? এটা ইউটিউবে দেবো তাই।